ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ওয়াশিং মেশিন নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। গত কয়েকদিন আগে আমি একটি ওয়াশিং মেশিন নিয়েছি আমার বাসার জন্য, স্যামসাং ব্র্যান্ডের। তো এই মেশিনটির ফিচারগুলি আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে অনেকগুলি ফিচার আছে, যেমন কুইক ওয়াশ, ডেলি ওয়াশ, সুপার ইকো ওয়াশ, ডার্ক গার্মেন্টস, উল, হাইজিন সিস্টেম, বেডিং, কটন, ই কটন, সিনথেটিক, ডেলিকেটস, রিন্স প্লাস স্পিন এবং ইকো ড্রাম ক্লিন। এবং এই পাশে একটি ডিসপ্লে আছে। ডিসপ্লেতে আপনার টেম্পারেচার, রিন্স, স্পিন এবং অন্যান্য অনেক অপশন আছে। বাবল শোক, ইজি আয়রন, ডিলে এন্ড, এরকম বেশ কতগুলি অপশন এখানে আছে। এবং এখানে আপনার ডিটারজেন্ট এবং লিকুইড দেওয়ার জন্য জায়গা আছে। এই ওয়াশিং মেশিনটার আরেকটি ফিচার হলো অ্যাড ওয়াশ, অর্থাৎ আপনি চাইলে এখানে ওয়াশিং স্টার্ট হওয়ার পরে কোনো এডিশনাল কোনো কাপড় এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এই ওয়াশিং মেশিনটির এনার্জি এফিশিয়েন্ট এবং 5 স্টার রেটিং, এনার্জি এফিশিয়েন্ট একটি ডিভাইস। তো আমি এটা ব্যবহার করছি গত কয়েকদিন ধরে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কাপড় ধোয়ার ওয়াশ কোয়ালিটি ভালো এবং টাইমিং বা অন্যান্য ফাংশনগুলি বেশ ভালো কাজ করছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো এর স্পিন যখন হয়, অর্থাৎ 1400 আরপিএমে যখন এটা স্পিন টাইম হয় লাস্ট 10 মিনিটস, তো এই সময়টায় দেখা যায় একটু নয়েজটা একটু বেশি হয় আমার কাছে, যেটা মনে হয়েছে। আমি জানি না সব ওয়াশিং মেশিনেই এ ধরনের একটু নয়েজ হয় কি না স্পিনের সময়, এটা স্বাভাবিক কি না অ্যাকচুয়ালি আই ডোন্ট নো, কারণ অন্য কোনো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আমি এর আগে ব্যবহার করিনি। তো আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে শেয়ার করবেন যে আসলে সব ওয়াশিং মেশিনে স্পিনের সময়, শুকানোর সময়, বিশেষ করে লাস্ট 10 মিনিটস যখন 1200-1400 আরপিএমে ঘুরে ড্রামটা, তখন এ ধরনের নয়েজ হয় কি না। আমি এলজি, তারপরে আপনার শার্প, হিটাচি এবং স্যামসাং সবগুলি ব্র্যান্ডেরই ওয়াশিং মেশিন দেখেছি। তো আমার কাছে এটা মোটামুটি ভালো মনে হয়েছিল, এই জন্য আমি নিয়েছি। তো আপনাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকলে আমাকে একটু জানাবেন যে আসলে এটা স্বাভাবিক শব্দ কিনা, বা এ ধরনের শব্দ কম কোনো অন্য কোনো ব্র্যান্ড আছে কিনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।